আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল রোকসানা কুকিং শো। আজ আমি আপনাদের দারুণ মজাদার একটা কেকের রেসিপি শেয়ার করব। এটা হলো পাউন্ড কেক। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। দোকানের চাইতেও কিন্তু অনেক মজার আর স্বাস্থ্যকর একটা কেকের রেসিপি। বাসায় যখন আপনারা এটা তৈরি করবেন তখন বাইরের কেক আপনাদের কোনোভাবেই পছন্দ হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে মজাদার কেকটা আমি তৈরি করছি। প্রথমে আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিব 1 টেবিল চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, দিয়ে মিশ্রণটাকে আমি ভালো মতন চেলে নিচ্ছি। দিয়ে দিব রুম টেম্পারেচারে থাকা হাফ কাপ বাটার, এটা রুম টেম্পারেচারে ছিল। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, দিয়ে আমি হ্যান্ড বিটার দিয়ে একটু মিক্স করে বিট করে নিচ্ছি। আমি বিটারটা থামিয়ে নিচ্ছি। একটা স্প্যাচুলার সাহায্যে সাইডে যে অংশগুলো ছিটিয়ে যায় সেটা আমি নামিয়ে দিব। এই তো আমি নামিয়ে দিয়েছি। দেন আমি আবার বিট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ অথেন্টিক ভ্যানিলা এসেন্স, দিয়ে দিব একটা ডিম, দিয়ে আমি হ্যান্ড বিটার দিয়ে কিছু সময় বিট করে নিব। এই তো আমার বিট করা হয়ে গেছে। আমি আবার একটা ডিম দিয়ে দিচ্ছি। মোট আমাদের 2টো ডিম লেগেছে। এখন আমি আবার বিট করে নিচ্ছি। এই তো আমার বিট করা প্রায় হয়ে গেছে। এখন আমি বিটারটা থামিয়ে নিচ্ছি। এখন একটা চামচের সাহায্যে আমি অল্প অল্প করে ময়দা দিব আর হালকা একটু বিট করে নিব। এই তো আমি আবার 1 চামচের মতন ময়দা দিব। একবারে দিলে হয় কি আপনার ভালো মতো মিশতে চায় না, অল্প অল্প করে দেবেন আর মেশাবেন, এতে আপনাদের জন্যই সুবিধা হবে। আমার সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে। আমি এবার বিট করে থামিয়ে নিচ্ছি। এই তো শেষ আমার বিট করা। এখন একটা স্প্যাচুলার সাহায্যে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার চিনিটাও কিন্তু গলে গেছে। এখন একটা 8 ইঞ্চি মোল্ডের মধ্যে আমি বেকিং পেপার বিছিয়ে তার মধ্যে কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। একটু সাইড থেকে আমি সুন্দর করে সমান করে দিচ্ছি। এই তো আমার হয়ে গেছে। এখন আমি একটু ট্যাপ করে নিচ্ছি। মাঝ বরাবর আমি একটা দাগ কেটে দেব। এখন একটা ওভেনের মধ্যে আমি কেকের মোলটা বসিয়ে দিচ্ছি। 180 ডিগ্রি সেলসিয়াসে আপ ডাউন হিট অন করে আমি 30 মিনিটের মতন কেকটাকে বেক করে নেব। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হলো আপনার টেম্পারেচারের, এটা হলো আপনার উপর নিচে হিটের জন্য, আর নিচে টাইমার। আমি 30 মিনিট বেক করে নিয়েছি। দেখুন আমার কেকটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে। আমি এখন চেক করে দেখছি আমার কেকটা হয়েছে কি না। দেখুন টুথপিকটা একবারে ক্লিন এসেছে, তার মানে আমার কেকটা হয়ে গেছে। কেকটা কিন্তু হয়ে গেছে। এখন আমি কেকটা বের করে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে আমি সাইডটাকে ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন আমি সাইডটা ছাড়িয়ে নিচ্ছি যাতে ডিমোল্ড করতে সুবিধা হয়। এটা আমি কেকটাকে ঢেলে নিয়েছি আর বেকিং পেপার যেটা আছে ওটা আমি উঠিয়ে নিচ্ছি। আমি রেগুলার সাইজ করে কেটে নেব, আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন। আর কেকটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমার একটা ফেসবুক পেজ আছে, চাইলে ওইটাতেও ফলো করে দিতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকুন, সবাই সবার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।